ওয়েলকাম টু ওয়ার্ড জাংশন। আজকে যে শব্দটি আমরা শিখব সেটি হলো কাফ, যার অর্থ কাশি, কাশতে থাকা, কাশির শব্দ। ফার্স্ট এক্সাম্পল, হি কুড নট স্টপ হিজ পারসিস্টেন্ট কাফ, যার অর্থ তিনি তার ক্রমাগত কাশিটি থামাতে পারছিলেন না। সেকেন্ড এক্সাম্পল, দ্য ডক্টর প্রেসক্রাইবড মেডিসিন ফর হার ড্রাই কাফ, যার অর্থ ডাক্তার তার শুষ্ক কাশির জন্য ওষুধ লিখে দিয়েছিলেন। এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য এবং শোনার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।